সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আর আজকে আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে পাখির কালেকশন চলে এসেছে। সবচেয়ে সুন্দর সুন্দর পাখিগুলো রয়েছে আপনাদের জন্য। আর আজকে কিন্তু পাখির দাম অবশ্যই কমিয়ে দেওয়া হবে, কারণ আপনারা জানেন কম প্রাইসে আমি পাখি দিই, অল্প লাভে আমি পাখি বিক্রি করি। তো আজকে কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে লাভবাট রয়েছে, আর লাভবাটের মিউটেশন গুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন পাখিগুলো কেমন লাগলো। আর অবশ্যই একটা লাইক দিতে বলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আজকে আমরা লাভবাট দিয়ে শুরু করব। আজকে লাভবাট রয়েছে প্রচুর পরিমাণে ব্লু মার্কস, যেটা ডাবল ফ্যাক্টর ব্লু মার্কস রয়েছে। এখানে দেখেন ডাবল ফ্যাক্টর ব্লু মার্কস। প্রতিটা পাখি খুবই সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। যারা নিতে চান একটু ধৈর্য ধরে দেখেন ভিডিওটা, তাহলে বুঝতে পারেন পাখিগুলোর কোয়ালিটি এবং কন্ডিশন কত সুন্দর। আর কালার কোয়ালিটি কিন্তু প্রতিটা পাখি কিন্তু খুবই সুন্দর, খুবই ফ্রেশ। আর আপনারা এই পাখিগুলো তো নিতে চান, আপনার জন্য অনলি 6,000 টাকা পেয়ার পড়বে, কারণ প্রত্যেকটা পাখি কিন্তু একেবারে রানিং 10 থেকে 12 মাস বয়স, নিউ অ্যাডাল্ট, যেটা প্রথমবারের মতো বাচ্চা করবে। আপনারা চাইলে কিন্তু এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন 6,000 টাকা পেয়ার। তো পাশে কিন্তু আরো অনেক ধরনের পাখি রয়েছে, আপনারা যদি নিতে চান এসে নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ডেলিভারি দেওয়া সম্ভব। তারপরে রয়েছে অনেক ধরনের লাভবাট। এসব লাভবাট সম্পর্কে কথা বলবো, তার আগে আরো অনেক পাখি রয়েছে, একটু ধৈর্য ধরে দেখেন। দেখানোর পরে আমি আপনাদেরকে ওই লাভবাট গুলা সম্পর্কে কথা বলবো। আমাদের কাছে রয়েছে চন্দনা টিয়ার বাচ্চা। দেখেন খাবারের জন্য কিন্তু অস্থির হয়ে গেছে, আর প্রত্যেকটা কিন্তু এ গ্রেডের বাচ্চা। তো আপনারা দেখেন যে খাবারের জন্য কত অ্যাক্টিভিটি, কত সুন্দর। আর এই পাখিগুলো 6,000 টাকা পার পিস। কেউ মন্তব্য করবেন না, যাদের ভালো লাগবে, যারা মনে করেন চন্দনা পাখি নিয়ে আমরা পালবো, আমাদের পাখিটা মারবো না, আমরা টাকাতে কিনবো, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমার কাছ থেকে পাখিগুলো ক্রয় করতে পারবেন। আর আমাদের পাখিগুলো যদি ক্রয় করেন, সম্পূর্ণ প্যাকেজ যদি আমাদের কাছ থেকে নেন, যে পাখিগুলো আর খাবার টাবার সহ যা লাগে, দেখেন এই পাখিটা কিন্তু অলরেডি গলায় মালা চলে এসেছে। দেখেন মালা কিন্তু অলরেডি চলে এসেছে। এগুলো কিন্তু মেল পাখি, প্রতিটা পাখি কিন্তু মেল পাখি, প্রতিটা পাখি কিন্তু সুন্দর। দেখেন এই পাখিগুলো ক্রয় করতে গেলে অবশ্যই 6,000 টাকা পার পিস দিতে হবে। প্রত্যেকটা পাখির গলায় কিন্তু মালা চলে এসেছে। তো নিতে চান কনফার্ম, ছেলে পাখি নিতে চান। আর যদি মনে করেন যে না, পাখি আমরা নিয়ে পালবো, আমাদের পাখিরা মারবো না, সেই ক্ষেত্রে অবশ্যই 6,000 টাকা পাখিটা নিতে গেলে খাবার যা লাগে 30 মিনিট সম্পূর্ণ আমাদের কাছে নেবেন। এক সপ্তাহের ভিতরে পাখিটা মারা গেলে আপনার নতুন আরেকটা পাখি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যদি পাখিগুলো নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। 016419338 এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা পাখিটা সুন্দরভাবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু পাখিগুলো ক্রয় করতে দেন। পাখিগুলো টুট গুলো লাল টকটকা, এগুলো প্রত্যেকটা ছেলে পাখি, প্রত্যেকটা ছেলে পাখি টুট লাল টকটকা। দেখেন খুবই সুন্দর কিন্তু এই যে, এই দেখেন ছেলে পাখিটা টুটটা দেখেন কি গাঢ় লাল, একটু দেখেন সুন্দর মতো দেখেন কি লাল। দেখেন এই যে বলা কিন্তু অলরেডি মালা চলে এসেছে। এগুলো কনফার্ম ছেলে পাখি, প্রত্যেকটা ছেলে পাখি কিন্তু খুবই সুন্দর। তো নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 6,000 টাকা পার পিস। কেউ দামাদামি মোলামুলি করবেন না। যারা না নেওয়ার ইচ্ছা তারা দূরে থাকেন, অবশ্যই কোনো বাজে কমেন্ট করবেন না। পাশে রয়েছে একজোড়া জাবা পাখির বেবি রয়েছে, হোয়াইট কালার জাবা পাখির বেবি রয়েছে, সাদা এক বেবি। এই বেবিটা জোড়া পড়বে আপনার 1,500 টাকা জোড়া পড়বে। বেবিটা দেখেন খুবই সুন্দর। এই বেবিটা জোড়া পড়বে 1,500 টাকা। যারা নিতে চান আপনারা এই বেবিটা কিন্তু সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে একটা লেসুইং টিয়া পাখি, যেটা ফিমেল, বয়স 2 থেকে 2.5 বছর, বিট করানোর উপযোগী। এই ফিমেলটা নিতে গেলে আপনাদেরকে দিতে হবে আপনার 20,000 টাকা। দামাদামি করা যাবে না। যদি একদম নিতে চান তাহলে 15,000 টাকা লাগবে, ফিক্সড প্রাইস 15,000 টাকা লাগবে। লেসুইং এর ফিমেলটা নিতে গেলে 15,000 টাকা দিতে পারবেন আপনারা, ফিক্সড প্রাইস 15,000 টাকা। যারা নিতে চান সরাসরি ফোন করে যোগাযোগ করেন। এখানে এক জোড়া চিক মাছ পাইট রয়েছে। এই পাখিটার দাম সম্পর্কে, নিউট্রিশন সম্পর্কে আমরা ভিডিও সর্বশেষ বলবো, আপনার সম্পূর্ণ ভিডিও ধৈর্য ধরে দেখবেন। এখানে ডাবল ফ্যাক্টর ভায়োলেট রয়েছে, খুবই সুন্দর ডাবল ফ্যাক্টর ভায়োলেট। এগুলো সম্পর্কেও ভিডিও শেষে দিতে বলবো। আপনার ভিডিওটা ধৈর্য ধরে দেখার পরে এগুলোর দাম সম্পর্কে জানতে পারবেন। আপনারা এখানে দেখতেছেন অপার লাইন রয়েছে, রেড অপার লাইন রয়েছে। প্রত্যেকটা পাখি সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। আর এই পাখিগুলোর বয়স 1 থেকে 1.5 বছর। এর আগে বিট করে নাই, ফার্স্ট বিট করবে। যদি এই পাখিগুলো সংগ্রহ করতে চান, প্রতিটা পাখি কিন্তু রেড আই। আর এই পাখিটার প্রাইস দিতে হবে আপনাদেরকে 6,500 টাকা জোড়া। যারা নিতে চান ইমার্জেন্সি ভাবে নিতে হবে, কারণ নেক্সট পরবর্তীতে একটু রেট হয়ে গেলে ফোন দিলে কিন্তু আপনারা এই পাখিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন না, কারণ এই পাখিগুলো কিন্তু ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে সেল হয়ে যায়। পাশে কিন্তু অফলাইন রয়েছে, আরো প্রচুর পরিমাণে অফলাইন কালেকশন করেছি আমি। প্রচুর পরিমাণে খামার থেকে অফলাইনের কালেকশন আমি নিয়ে এসেছি। যদি নিতে চান আপনারা এগুলা সংগ্রহ করতে পারেন আমার কাছ থেকে। এগুলা 6,500 টাকা জোড়া রাখা যাবে। এখানে দেখতেছেন আপনারা পিস পেস দেখতেছেন, পিস পেস লোডেড পিস পেস। প্রত্যেকটা বাকি 10 থেকে 12 মাস বয়স, ফার্স্ট ব্রিডিং হবে, নিউ অ্যাডাল্ট। আর এইগুলা পড়বে আপনার 4,500 টাকা জোড়া।
এগুলাও আপনার যারা প্রচুর পরিমাণে পাখি পালতে চান, কামার করতে চান, প্রতিটাই পাখি সুস্থ সবল এবং ফুল ফ্রেশ, আপনার দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে। পাখি কনফার্ম পেয়ার মিলিয়ে দেওয়া হবে, যদি কনফার্ম পেয়ার যদি মিস্টেক হয় যে কোনো মুহূর্তে আপনার চেঞ্জ হবে। এখানে কিন্তু রয়েছে ব্লু মার্কস রয়েছে, এই যে ব্লু মার্কস রয়েছে, এখানে রয়েছে আপনার ব্ল্যাক মার্কস, যে কালো কালার, কালো যেটা রয়েছে। আমরা যদি এই পাশের থেকে দেখি, এই পাশের থেকে দেখি, এই পাশের থেকে দেখলে আমরা একটু সুন্দরভাবে দেখতে পারবো। এই দেখেন ব্ল্যাক মাছ রয়েছে, এই ব্ল্যাক মাছগুলা পড়বে 6,000 টাকা পেয়ার, এগুলো প্রত্যেকটা পাখি রানিং। আর এই ব্লু ফিশার গুলো রয়েছে, এগুলো 6,000 টাকা পড়বে, এখানে প্রতিটা পাখি 6,000 টাকা পেয়ার পড়বে। যদি কেউ নিতে চান আপনাদের যারা নিতে চান, দেখেন প্রচুর পরিমাণে পাখি কালেকশন রয়েছে, প্রতিটা পাখি সুস্থ সবল এবং ফুল ফ্রেশ। যারা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, খুবই ফাইন কিন্তু এই পাখিগুলো। এখানে একটা ইন্ডিয়ান রিং নেক নিয়ে আসতে রয়েছে, খুবই সুন্দর, দেখেন ফুল টেম, দেখেন কেমন ড্যান্স করে, দেখেন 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 খুবই সুন্দর ড্যান্স করে, ফুল টেম, সুপার টেম। দেখেন যদি আপনারা সংগ্রহ করতে চান, ওর দাম দিতে হবে 30,000 টাকা, কিন্তু একেবারে সুপার টেম। দেখেন খুবই ফাইন কিন্তু, নিতে চান আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন, 30,000 টাকা পিস হয়, কিন্তু সুন্দর কথা বলে, খুবই ফাইন ফুল টেম। মিটো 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 পাখি, মিটো পাখি, মিটো পাখি, ওর দাম দিতে হবে একদম ফিক্স 16,000 টাকা, ফুল টেম কথা বলে, খুবই ফাইন কিন্তু ফুল টেম, সুপার টেম। যদি নিতে চান 16,000 টাকা দিতে হবে। যদি যারা নেওয়ার ইচ্ছা তারা কিন্তু সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভাই এখানে এক জোড়া ইয়েলো কালার চিক মাছ রয়েছে, এই জোড়াটা পড়বে আপনার 20,000 টাকা। যদি কেউ নিতে চান 20,000 টাকা পড়বে, যদি যোগাযোগ করে নিতে চান তাহলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ইয়েলো কালার চিক মাছ পাইট, খুবই সুন্দর একটা পেয়ার রয়েছে। যদি আপনারা নিতে চান অবশ্যই ইমার্জেন্সি যোগাযোগ করতে হবে, দামাদামি করতে পারবেন, অল্প কিছু কম রাখা যাবে। যদি নিতে চান আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন, অল্প স্বল্প টাকার ভিতরে নিতে পারবেন, খুব একটু কমে রাখবো। নিতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। এগুলো করার চিক মাছ খুবই ফাইন কিন্তু, দেখেন আমরা এই পাশা থেকে দেখাই মার্কিংটা, খুবই সুন্দর কিন্তু। এই মুহূর্তে চলে আসলে আমরা ভায়োলেট, ডাবল ফ্যাক্টর ভায়োলেট, যেটা আপনার দেখার মতন পাখি, মানে এত সুন্দর পাখি, এত সুন্দর পাখি মানে বলার বাইরে, একদম ফুল রানিং, একেবারে ফুল রানিং, একদম 1-1.5 মাসের ভিতরে আপনারা রেজাল্ট করবে। যদি নিতে চান ভায়োলেট গুলা, এগুলো বলবে অনলি 8,000 টাকা পেয়ার, কেউ দামাদামি মোলামুলি করবেন না, এটা ফিক্সড প্রাইস 8,000 টাকা। যারা নেওয়ার ইচ্ছা আছে যে ডাবল ফ্যাক্টর ভায়োলেট নিব, তারা কিন্তু ইমার্জেন্সি যোগাযোগ করবেন। ডাবল ফ্যাক্টর ভায়োলেট 8,000 টাকা পেয়ার রাখা যাবে, নিতে চাইলে কিন্তু ইমার্জেন্সি যোগাযোগ করতে পারেন। এখানে একটা ময়না পাখির বেবি রয়েছে, খুবই সুন্দর বেবিটা, মাত্র 6 পিস দিতে পারে, খুবই সুন্দর, খুবই ফাইন। এই ময়না পাখি নিতে চান আপনারা নিতে পারবেন, অনলি 6,000 টাকা পার পিস। যারা নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, 6,000 টাকা পার পিস ময়না পাখিটা। নিতে চান সরাসরি যোগাযোগ করে পাখিটা ক্রয় করতে পারবেন। বন্ধুরা আমরা এখন যে পাখিগুলা দেখাইলাম, প্রতিটা পাখি আমাদের কাছে রয়েছে, প্রতিটা পাখি সুন্দর, প্রতিটা পাখির কোয়ালিটি অনেক ভালো। তো আপনারা যারা বড় বড় ফার্ম করতে চাচ্ছেন, লাভবার্ড, শুধু লাভবার্ডই পালবেন, তারা কিন্তু ইমার্জেন্সি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সব ধরনের পাখি ক্রয় বিক্রয় করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনারা চাইলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আপনারা কে কোন দেশ থেকে ভিডিওটা দেখতে চান। আর বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে যান, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, আমার আরেকটা নতুন ভিডিও বানানোর প্রেরণা যোগায়। তখন সবাই কেমন আছেন, আশা করি সবাই ভালো এবং ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতন এখানে বিদায় নিলাম, আমি মোহাম্মদ ইব্রাহিম। আমার লোকেশনটা কিন্তু গাজীপুর টঙ্গী বাজার, আপনাদের অনেকে লোকেশন জিজ্ঞাসা করেন, আমার লোকেশনটা গাজীপুর টঙ্গী বাজার। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।